আসসালামু আলাইকুম সবাইকে বিডিটি লন্ডন অ্যাডভেঞ্চারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টিতে ভিজে আমি তো শেষ, সাথে অনেক ঠান্ডাও পড়ছে। ভিজে দূর অবস্থা, কি পরিমাণ যে বৃষ্টি হচ্ছে, আমার কাছে ছাতা নাই আর এই হিলের উপরে আমার গাড়ি, কিভাবে যে আজকে পুরাই শেষ ভিজে। বৃষ্টি হচ্ছে, ছাতা নাই, আমার এই যে ব্লেজার মাথার উপরে দিয়েছি। মানুষ কি বলবে আমাকে, এখন থেকে একটা করে ছাতা সবসময় ব্যাগে রাখতে হবে। বোঝা যায় কত উপরে উঠতে হবে আমার এখন। ঠান্ডাতে মরতেছি, মাথা বাঁচাইতেছি কিসের জন্য? যদি মাথায় বৃষ্টি পড়ে, সময় যাচ্ছে খারাপ, দেখা যাচ্ছে মাথায় বৃষ্টি পড়লে অসুখ হয়ে যাবে। বোঝা যায় আমি কত উপরে যাচ্ছি। আমার কোট ব্লেজার ভিজে শেষ। এসে পড়ছি, পার্কিং পাইছিলাম না সামনে, তাই অনেক দূরে রাখছি গাড়ি। এই যে গাড়ির সামনে আমার গাড়িটা। মুষলধারে বৃষ্টি হচ্ছে। ওয়েদার চেক করে যদি আসতাম তাহলে আমার এই কষ্টটা হতো না। আমি একটা যদি ছাতা নিয়ে আসতাম তাহলে আমার আজকের মতো কষ্ট হতো না। আসসালামু আলাইকুম, বিডিটি লন্ডন অ্যাডভেঞ্চার থেকে সবাইকে স্বাগত। লন্ডনের বৃষ্টি দেখানোর জন্য আমি আজকে ভিডিওটা করছি। কি পরিমাণ যে বৃষ্টি হচ্ছে বলার মতো না। বাংলাদেশের মতো বলে না যে মুষলধারে বৃষ্টি, সেই বৃষ্টি হচ্ছে। আমি তো আজকে পুরাই শেষ, এমন ভেজা ভিজছি। এখান থেকে গাড়ি ঘোরাতে হবে, কোন রোডে আসছি আসলে আমি রোডঘাট চিনতেছি না, এদিকে নতুন তো যেদিক দিয়ে আসছি ওই দিকে আমি চিনবো। সো ব্যাক আসলাম, এদিকে রোড সব বন্ধ। আমি আরেক সাইডে ঢুকলে হয়তো পেতাম, নেভিগেশন লাগালে, বাট আমি যেটা চিনি ওই দিক দিয়ে যাবো। বৃষ্টি মনে হচ্ছে আজকে ছাড়া আর হবে না। দিকে দেখাচ্ছি লেফটে যেতে হবে, যাই এদিকে, ওদিক দিয়ে ঘুরে আসবো। জীবনে অনেক ভুল করে ফেলছি আজকে, পাহাড়ের উপরে গাড়ি পার্কিং করে। পেয়ে গেছি, আমার আপনার চিন্তা নেই। নতুন ড্রাইভার মনে হয়, রাইট সাইডে সে আমার, আমি ওকে জায়গা দিয়েছি, সে আমার জন্য দাঁড়ায় আছে। তো ভালো, তো চলে আসলাম। এরিয়াটা দেখেন কি সুন্দর, পুরা গ্রাম সাইড আছে, মধ্যপাড়া গায়ে। আমি রিসেন্টলি একটা নিউ প্লেসে জয়েন করেছি, আর হয়তো আমার সম্পর্কে অনেকেই জানে যারা কন্টিনিউ আমার ভিডিও দেখে। আমি একজন বিউটি থেরাপিস্ট। আমার নিজেরও একটা ছোটোখাটো একটা প্লেস আছে, যেটা হচ্ছে সেন্ট্রাল লন্ডনে, হলবনে। বাট আমার বাসা মুভ হওয়াতে অনেক দূর হয়ে যায়, সো ভাবছি ওটা মুভ করে ফেলবো। তো আপাতত 2 দিন 1 দিনের জন্য আমি একটা জবে জয়েন করেছি, আর এটা হচ্ছে ক্যান্টে পরে ডাটফোর্ড থেকে আরও ভিতরে যেতে হয়। এটা পুরোটাই ভিলেজ এরিয়া, খুবই সুন্দর। এই জিনিসটা আপনাদের সাথে দেখানোর জন্য ভিডিওটা করা। এখন 5টা বাজে না 5:30 বাজে লন্ডনে, সরি আমাদের এখানে। তো আমার মোটামুটি 7টাতে জব যখন শেষ হয় তখন পুরো অন্ধকার হয়ে যায়, মনে হয় যে জঙ্গলের ভিতর দিয়ে আমি যাচ্ছি। আশেপাশে কোনো গাড়িও থাকে না, একটু ভয়ই লাগে। আজকে 5টায় শেষ করেছি, তাই বিকেল। আর আমি যেখানে জব নিয়েছি এর আশেপাশে কোনো বাস ট্রেনের রুট নাই, সো এখানে আসতে হলে ডেফিনেটলি গাড়িতে আসতে হবে। আর পুরাটাই আশেপাশে কোনো দোকান পর্যন্ত নাই, শুধু একটা কোয়াপ আছে এখানে। আর অনেক দূর থেকে এখানে মানুষ বাজার করতে আসে। পুরাটাই হিল সাইড,
দুই সাইড দিয়ে হিল আর মাঝখান দিয়ে রোড। দেখতে আসলে খুবই ভালো লাগে, কিন্তু যখন আমি রাতে এখান দিয়ে আসি খুবই ভয় লাগে। ভালোই লাগতেছে, মুষলধারে বৃষ্টি। গাড়ি কন্ট্রোল করতে পারি, এত পরিমাণ পানি, আসতে যেতে হবে। এখানে তো সাগর হয়ে গেছে। আল্লাহ, এত ভয় লাগতেছে, মনে হচ্ছে সাগরের ভিতর দিয়ে যাবো এখন আমি। আসার আগে মানে আমি খেয়াল করে নিয়েছি এত পরিমাণ পানি, স্রোতে ঢেউয়ে মনে হচ্ছে আমার গাড়িটা ধাক্কা মারছে, আমি কন্ট্রোলই করতে পারছি না। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, হয়তো বা ভিডিওতে ওই পরিমাণ বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। রাস্তাঘাট কিছু কিছু জায়গায় মনে হচ্ছে নদী হয়ে গেছে। ঠিক আছে, হেডলাইট বন্ধ করলে ঠিক লাগতেছে। আসলে এটা হচ্ছে পাহাড়িয়া সাইড, তো কোনো জায়গাতে নিচু কোনো জায়গাতে উঁচু, এই কারণে রাস্তাতে পানি এরকম জমে গিয়েছে। এখন আবার কিছুটা উঁচুতে উঠছি, আবার খানিক পরে গিয়ে একটু নিচুতে নামবো, এই কারণে হচ্ছে পানি জমতেছে। ভালোই লাগতেছে, মুষলধারে। জবের প্লেস থেকে ড্রাইভ করে বাসায় আসতে 18 থেকে 20 মিনিট টাইম লাগে। এই যে পুরা রাস্তাটাই আঁকা বাঁকা মেঠো পথ, এরকম জঙ্গলের ভিতর দিয়ে মনে হয়, বাট খুবই সুন্দর এরিয়া। ভালো লাগে এসব জায়গাতে বেড়াতে আসলেও মন ভালো হয়ে যায়। ভেবেছিলাম আমার চ্যানেল থেকে লাইভে আসবো, কিন্তু জানি না কোনো সেটআপে মনে হয় প্রবলেম হচ্ছে, লাইভটা দিতে পারলাম না। তাই হচ্ছে একটু টাইম বেশি লেগে গেছে। ভিডিও করলাম যে আমাদের এখানকার বৃষ্টি কেমন, কিভাবে বৃষ্টি আমরা পেয়েছি। আমাদের এরিয়াতে চলে আসতে বললাম তো 18 থেকে 20 মিনিট পরে আমি বাসায় পৌঁছাইলাম। আর আমাদের বাসা একদম মেন সিটিতেই, আমার আশেপাশে যত ব্র্যান্ডের শপিং শপগুলো হয় সেই শপিং সেন্টারটা আমার বাসার পাশেই। এই পর্যন্ত আসলে মনে হয় যে না, আমি আমার জানে পানি আসলো, ঠিক আছে, ওইদিকে যখন যাই মনে হয় আল্লাহ কোথায় যাচ্ছি কোন জঙ্গলে যাচ্ছি, কখন ব্যাক আসবো। মানে এখন অনেকটা স্বাভাবিক হয়ে গেছে। প্রথম যখন আমি ওইদিকে জয়েন করি, আমি 2 দিন জব করি, ঠিক আছে, ফ্রাইডে স্যাটারডে, সামটাইমস একদিন করি, একদিনের জন্য করছিলাম জয়েন। তো এখন ওনারা আমাকে খুব রিকোয়েস্ট করে 2 দিন 3 দিন এরকম চাই। আমি তো সব সেকশনের কাজ করি, যেমন বিউটি সেকশন করি, তারপরে নেলস করতে পারি, তারপরে হচ্ছে আইল্যাশ এক্সটেনশন, আইল্যাশ লিফট, মানে ভ্যারাইটিস সেকশনের কাজ পারি। তো দেখো যখন যেদিকে দরকার সেদিকে আমি সেট হয়ে যাই, তো এই জন্য ওরা না আমাকে বেশি চাই। এখন ছোট বাচ্চা টাইম তো দিতে পারি না, নিজেরও আছে ছোটখাটো একটা, ওটা তো
সাথে থাকলেন, আমাদের বৃষ্টি দেখলেন। আর আমার কাছে খুবই ভালো লাগছিল, তাই এই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমার ভিডিওটা করা। লাইভে আসলে তো আরও সুন্দরভাবে দেখতে পারতেন। তবে লাইভ তো আমি হলে অবশ্যই 20 মিনিট মতোই থাকতাম, যতক্ষণ ধরে আমার বাসা না পৌঁছাতাম। তো হয়তো বা কেউ 20 মিনিট অপেক্ষা করতেন না, তাই ছোটোখাটো করে দেখালাম। এই যে আজদার ওই পাশে কিন্তু আমাদের বাসা, আজদার তিন দিকে গেট না 4 দিকে গেট, বাট এই অনেক বড় আজদার।